অবহেলার দেয়াল যত উঁচু হলো, যার কাছে শান্তি খুঁজেছি সেই দিল সবচেয়ে বড় কষ্ট। যার হাতে নিরাপত্তা ভেবেছি সেই হাতে জমেছে আঘাতের দাগ। ভালোবাসা চেয়েছিলাম, মিলল উপহাসের তীর। আশ্রয় ভেবেছিলাম, সেটাই হয়ে উঠল বিষাদ ঘেরা কারাগার। যার হাসি ছিল প্রেরণা, তারই কথায় ছিন্ন হলো স্বপ্ন। যে চোখে খুঁজতাম নিরাময়, সেই চোখেই পড়ল ঘৃণার রেখা। অবহেলার দেয়াল যত উঁচু হলো, ভেতরে তত জমল কান্নার পাহাড়। তবুও কেন জানি তাকে ভুলে যাওয়া হলো না কখনো।